ওয়েলকাম টু সোহানি লাইফস্টাইল। সোহানি এখন স্কুলে গেছে, সেই জন্য আমি ব্লগটা করছি। দেখো এখানে অনেকটা এরিয়া দেখতে পাচ্ছি, খুব বৃষ্টি হচ্ছে, খুব ভালো লাগছে। কিন্তু এখন চলো কি কি রান্না হবে সেটা এখন ভাবছি। হাজবেন্ড অফিস চলে গেছে। দেখো গান শুনতে শুনতে ব্লগ করছি। আমি তোমার সাথে সেই অঙ্গীকারে রাখি পড়িয়ে দিতে কিছু সময় রেখো তোমার হাতে। আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব। দেখো জানলা থেকে তোমাদেরকে দেখাচ্ছি আকাশটার কি অবস্থা, কি মেঘ করে এসেছে। দেখো কি মেঘ করে এসেছে। সুইটি এখনো স্কুল থেকে আসেনি। দেখো বৃষ্টি আসবে, কি করে যে মেয়েটা আসবে চিন্তা হচ্ছে। প্রকৃতিটা খুব সুন্দর লাগছে। তোমাদেরকে সবসময় আকাশ দেখাই, তোমরা ভাববে আমরা মনে হয় কোনোদিন দেখিনি, কিন্তু তার জন্য না, আমি দেখছি তাই তোমাদেরকে দেখাচ্ছি। মেয়েটার জন্য অপেক্ষা করছি, হাজব্যান্ড অফিস থেকে এসে। দেখো এখানে ঢেঁড়স আলু কাটা হয়ে গেছে। ঢেঁড়স আলুটা কাটা হয়ে গেছে, বাবা যেহেতু সবজি খায় বেশি। এখানে আলু আর পটল কাটা হয়ে গেছে, টমেটো আদা কাটা হয়ে গেছে, পেঁয়াজটা এখনও কাটা হয়নি। এর মধ্যে ওর বাবা বাজার নিয়ে এসেছে, লিফটে আমাকে ফোন করেছে, আমি দেখি কি বাজার এসেছে। চলো, এই যে দেখো এখানে বাজার করে নিয়ে চলে এসেছে। ও তো আসতে পারলো না, লিফটে করে পাঠিয়ে দিয়েছে। আলু পেঁয়াজ, এই যে চাল বাড়ন্ত চাল মনে হচ্ছে। এইটা কি, এটা কি আছে দেখি, কি রাধে গোবিন্দা সিলভার হাউস। বাবা কোথায়, ও বাবা দেখো এই যে রসগোল্লা নিয়ে হাজির। রসগোল্লা ফ্রিজ ভর্তি, তাও আবার নিয়ে এসেছে কেন জানি না। সেই রসগোল্লা খারাপ হয়ে গেছে মনে হচ্ছে। বাবা রসগোল্লার সঙ্গে দুটো পারফিউম নিয়ে এসছে, না না বডি স্প্রে মনে হচ্ছে, পারফিউম বডি স্প্রে। এই একটা বডি স্প্রে। চলো এই যে দুটো বডি স্প্রে নিয়ে চলে এলো। জানি না কিরকম, তোমাদেরকে জানাবো কোন বডি স্প্রেটার মানে স্প্রেটা ভালো হয়। দেখো তোমরাও কিনতে পারো। আমি কোনো দিন এটা মানে ইউজ করিনি, আমার হাজব্যান্ডও ইউজ করেন, নতুন হয়তো নিয়ে এসেছে, জানি না কেমন স্মেল। মোটামুটি স্মেলটা খুব একটা ভালো না। আমি একদমই বডি স্প্রে ইউজ করি না, আমি সব বডি স্প্রে ইউজ করতে পারিও না। দেখো বৃষ্টিটা কোথায় আছে, ওখানে আসছে বৃষ্টিটা আস্তে আস্তে। দেখো এই দেখো এবার আমাদের এখানে বৃষ্টিটা এসে গেছে, দেখা যাচ্ছে ঠিক মতো। ওয়াও মেঘটা করেছে, দেখো মেঘ ডাকছে, দেখেছো? মেয়েটা সবে স্কুল থেকে বেরিয়েছে, আর বৃষ্টিটা দেখো তুমুল বৃষ্টি হচ্ছে। ওয়াও দেখতে পাচ্ছ, তুমুল বৃষ্টি হচ্ছে, ওয়াও বৃষ্টিটা দেখতে লাগছে। দেখো এখানে জানলা সব ভিজে গেল। দেখো কিরকম দাঁড়িয়ে বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড একদম বৃষ্টি হচ্ছে। এর মধ্যে মেয়েটা প্রথম এরকম ওয়েদারে
বাইরে আছে আমাকে ছেড়ে। আগে যখন স্কুলে যেত তখন তো সামনে স্কুল, ছুটি হয়ে যেত, তারপরে এত সামনে স্কুল, ওর বাবা চলে যেত, আমি চলে যেতাম ছুটে। একটা কাজের মেয়ে রাখা ছিল, সে আনতে যেত। আমাদের বিল্ডিংয়ের কাছে স্কুল ছিল। আমি তো এখন এই স্কুলটা দিয়ে খুবই প্রবলেমে পড়েছি। হলদিয়া আর আমরা থাকি ভবানীপুরে, হাই রোডের কাছে। এবার হলদিয়াটা অনেকটা দূর, ওখান থেকে মেয়ে যে কী করে আসবে, গাড়িতে ভয় পাবে প্রথম, তো ওই জন্য মনে হচ্ছে প্রথম স্কুলে যাচ্ছে এরকম মনে হচ্ছে। আসলে 2 বছর স্কুলে না গিয়ে মায়েদের কাছে থেকে ওর এমন অভ্যাস হয়ে গেছে, এসে খুব কাঁদবে। আমি খুব চিন্তা করছি বৃষ্টিটা থেমে যাক, ও চলে আসুক। দেখো এত বৃষ্টি হচ্ছে, তো ওর জন্য আমার খুব চিন্তা হচ্ছে কী করে মেয়েটা বাড়ি আসবে। দেখো কি বৃষ্টি হচ্ছে, মানে প্রথম মেয়েটা এত বৃষ্টির দিনে স্কুলে গেল, তো 1-2 স্কুলে যায় না। এবার তোমার আগে যখন স্কুলে যেত একদম সামনে স্কুল, সেই জন্য খুব টেনশান হচ্ছে। দেখো দেখো হলদিয়াতে আজকেও বৃষ্টি হচ্ছে প্রচণ্ড। এখন ঘড়িতে 12টা বাজে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। মা বলছিল কালকে নাকি কলকাতা হাওড়ার দিকে বৃষ্টি হয়নি, মা কলকাতা গিয়েছিল। দেখো আমাদের এখানে কালকেও বৃষ্টি হয়েছে, আজকে আবার 12টা থেকে শুরু হয়ে গেছে। মেঘটা কিরকম করেছে দেখো। এই যে আমরা বিরিয়ানি খাচ্ছি, আলার বিরিয়ানি। দেখো কটা বাজে, দেখো এখন 12টা 20, এখন বিরিয়ানি খেতে বসে। খুব সুন্দর লাগছে। আবার তোর বাবা বিরিয়ানির লেগ পিস খাচ্ছে। এই বিরিয়ানি, বিরিয়ানিটা খেতে যতটা না ভালো লাগে, বিরিয়ানি দেখলে বিরিয়ানি বিরিয়ানি ভাব মনের মধ্যে একদম, যে দেখতে পাবে। দেখো ফ্রেন্ডস, আমিও বিরিয়ানি খাচ্ছি। দেখো এই যে বিরিয়ানি খাচ্ছে। রেগুলার বিরিয়ানি খেলে প্রায় দিন মোটা হয়ে যাবে আমার মতো। বল। আর এই যে চিকেন। আচ্ছা দেখো ফ্রেন্ডস, আমার এই যে বিরিয়ানিটা পটেটো শেষ হয়ে গেছে পুরো, চিকেন আর এটা এগ আছে, এগটা এখনো খাইনি আমি, ওইটা মায়ের। দেখো না এখন শেষ হয় না, দেখো। আর এ দেখো এটা পাপার, এই যে মাটন, এ আর কি একবারে খাওয়া হয়ে গেছে। এই দেখো এটা পাপার। ডিনারটা ভালোই হচ্ছে আমাদের। হ্যাঁ দেখো 3 জনে খেতে পেরেছি। এখানেই ব্লগটা শেষ করলাম। চলো গুড নাইট, লাইক সাবস্ক্রাইব করতে ভুলো না যেন।